আমাকে একটা বিস্কুট দেবে? বিস্কুট খাবি? আচ্ছা দাঁড়া বাবা, এই একটাই তো বিস্কুট আছে, তুমি একটা কাজ করো, ক্রিমটা খেয়ে তারপর ওকে দাও। আচ্ছা ঠিক আছে, হেব্বি মজা হবে। আমি প্রথমে ক্রিমটা খেয়ে নিলাম, এই দেখো এবার ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এবার ওকে দিয়ে দাও। এই নে বাবু, একটাই ছিল, তুই খেয়ে নে। প্যাকেটটা এখানটা রেখে দি, পরে বাইরে ফেলে দেবো। আরে প্যাকেটে একটাও বিস্কুট নেই, একটা ছিল, বাবা মা আমাকে দিয়ে দিল, আমি ওদেরকে ছেড়ে বিস্কুটটা খাবো? না না, আমার কাছে অনেক খারাপ লাগছে। আগে মাকে দেবো। মা এই নাও, এই বিস্কুটটা তুমি খাও। আরে বাবু আমাকে দিচ্ছে। বাবা এই নাও, এটা তুমি খাও। আরে বাবু বিস্কুটটা আমাকে দিয়ে দিচ্ছে। আসলে আমাদের ছেলেটা কত ভালো, দেখেছো?